আজ আমরা কাগজ দিয়ে সুন্দর একটা মোমেন্টো তৈরি করব। প্রথমে কাগজগুলো ভালো করে গোল করে কেটে নিতে হবে। ভিতর থেকে গুণগুলো ঠিক করে বেঁকিয়ে নিতে হবে। তারপরে ওই গুণগুলোর চারপাশে খবরের কাগজ ভালো করে পেঁচিয়ে দিতে হবে। পেঁচিয়ে দেওয়ার পর ওই কাগজগুলোর উপরে সুন্দর করে ফেভিকল আঠা লাগিয়ে দিয়ে শক্ত করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর এবার ওই আঠাটার উপর ভালো করে দাগ কেটে রং করতে হবে। রং করা হয়ে গেলে সুন্দর করে উপরে কিছু ফুল এবং একটি পাখি লাগিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের সুন্দর মেমেন্টো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।